নমস্কার বন্ধুরা, ডুয়াস রেসিপি চ্যানেলের পক্ষ থেকে আমি অনেক দিন পরে আপনাদের সামনে আসলাম, কারণ আমি একটু অসুস্থ ছিলাম। এখন থেকে আমি আবার আসব। আপনারা আমাকে সবাই সহযোগিতা করুন, যাতে আপনাদের সামনে আমি আবার আসতে পারি, কিছু করতে পারি। আজকে আমি করব কাতল ভাপা। কিভাবে করি চলুন দেখে নিই। মাছটা মাখার জন্য প্রথমে আমি একটু নুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি আমি একটু গোলমরিচের গুঁড়া, তারপরে দিলাম আমি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে মাছটা কোনো গন্ধ হবে না লাস্টে। মাছ ভাপার জন্য দিয়ে দিলাম পোস্ত, দিয়ে দিলাম সাদা সর্ষে, আর দিয়ে দিলাম কিছুটা কালো সর্ষে। এখন এগুলোকে একসঙ্গে করে দুটো লঙ্কা দিয়ে একবারে বেটে নেব। আমার মশলাটা বাটা হয়ে গেল। এখন আমি মশলাটা নামিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে সব রেডি করি। আমি কাতল ভাপার জন্য প্রথমে দিয়ে দিলাম সর্ষে বাটা, লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে এখন দিয়ে দিলাম তেল, দিয়ে এটা ভালো করে মেখে এখন দিয়ে দেবো মাছগুলো, ম্যারিনেট করা মাছগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। একে একে সব মাছ দিয়ে দিলাম। দিয়ে এখন উপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আর একটু দিয়ে দিলাম তেল, আর একটু দিয়ে দিলাম সর্ষে বাটা বাটি ধোয়া জল। এখন আমি জলটা বসিয়ে দিলাম, ভাপা করব, সেই জলটা গরম করতে দিলাম। আর ভিতরে আমি একটা এই যে স্ট্যান্ড দিয়ে দিয়েছি, একটু ঢেকে দেব জাস্ট 2 মিনিট। আমি এখন মাছটা ভাপে বসিয়ে দিলাম। এখন এটা আমি মিনিট 10 ভাপিয়ে নেব। আমি এখন একটু নামিয়ে দেখছি, যদি হয়ে গেল তো হলো, নাহলে আবার বসাবো। নামিয়ে নিলাম, ব্যাস। এখন দেখছি উঠিয়ে কেমন হলো। বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখো, আমার ভাপা, কাতল ভাপা। কে কে খাবে বন্ধুরা চলে এসো। বন্ধুরা এই যে কাতল ভাপা, দেখো তোমরা কেমন হয়েছে। এই দেখো রেডি আমার কাতল ভাপা।